নমস্কার বন্ধুরা, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদেরকে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এই নতুন বছর আপনাদের ভালো কাটুক। আজকে আমি রান্না করব তোড়া মাছের ঝাল। অনেক দিন যারা রোগে ভুগছেন বা একটু সুস্থ হয়েছেন তাদের মুখে রুচি ফেরার জন্য এই তোড়া মাছ ভীষণ উপকার। আজকে আমি তোড়া মাছের ঝাল বানাবো, তো চলুন রেসিপিটা শুরু করি। আজকে মা পাশে বসেছে, তোড়া মাছটা কাটবে, তারপর আমি রান্না করব। তো মা কাটছে এখন। লঙ্কাটা ভিজিয়ে রেখেছিলাম, শুকনো লঙ্কা, এবার বেটে নেব। মাছটা মাখাবো লবণ হলুদ দিয়ে। মাছ ভাজার জন্য কড়াইতে দিচ্ছি সরষের তেল। বন্ধুরা, মাছটা ভাজার সময় কড়াইতে এভাবে মাছগুলো নাড়তে থাকবে, নয়তো মাছগুলো বেঁকে যাবে। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছ ভাজার তেলের মধ্যে অল্প পরিমাণে আরো একটু তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব 5 ফোড়ন, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা 2টো, পেঁয়াজ কুচি, লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা আপনারা পরিমাণ মতো দেবেন, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো, টমেটো পেস্ট, টমেটো বাটা দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেব। যেহেতু এটা মাছের ঝাল বানাচ্ছি সেই জন্য অল্প জল দেব, আর জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। ঝোলটা কিছুক্ষণ ফুটতে দেব, ফুটে গেলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো এবার দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেব। এবার এটাকে বেশ ভালোভাবে ফুটতে দেব। বন্ধুরা, এই দেখুন সন্না গাছের পাতা, গাছটা কেটে দিয়েছিল, তারপর এই নতুন পাতা হয়েছে। পাতাগুলো দেখেছেন কি সুন্দর, আর এই পাতার খুব সুন্দর রেসিপি আছে, সেই রেসিপিটা আপনাদেরকে একদিন বানিয়ে দেখাবো। এখন দেখি আমার ঝোলটা কি হলো। বাহ, খুব সুন্দর হয়েছে, গ্রেভি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর।
খেতে যা হবে, উফ, ভাবতেই জিভ থেকে জল চলে আসছে। এবার আমি নামিয়ে নেব। খুব সহজেই আমি এই রেসিপিটা করে দেখালাম আপনাদের। আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যদি আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। আপনারা সব সময় আমাদের পাশে থাকুন যাতে আমরা আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।